নিউজ এই মুহূর্তে নিবেদন করছেন ট্যালেন্টো এভিয়েশন। नमस्कार आरोही न्यूज़ सकल के स्वागत आपनादेर संगे रयेछि आमि तनुश्री शुरू करछि न्यूज़ एई मुहूर्ते आर प्रथमेई जे गुरुत्वपूर्ण खबरटिर दिके नजर राखबो आबारो करोना आक्रांत राजनैतिक महल एबारे करोना आक्रांत हलेन राज्येर परिबहन मंत्री शुभेंदु अधिकारी एई मुहूर्ते चिकित्सा चलछे तार एबं आइसोलेशने राखा होयेछे मंत्रीके जेमनटा खबर रयेछे परिबहन दफ्तर सूत्रे खबर गतकालई मंत्री शुभेंदु अधिकारीर करोना रिपोर्ट पजिटिव आसे मृदु उपसर्ग निये मंत्री आइसोलेशने रयेछेन पाशापाशि मंत्रीर मा गायत्री देवीर करोना रिपोर्ट पजिटिव एसेछे बेश कयेकदिन आगे शारीरिक असुस्थतार जेरे कलकातार एक बेसरकारी हासपाताले भर्ती छिलेन राज्येर परिबहन मंत्री फेर एकबार जानिये राखबो करोना आक्रांत राज्येर परिबहन मंत्री शुभेंदु अधिकारी परिबहन दफ्तर सूत्रे खबर गतकालई मंत्री शुभेंदु अधिकारीर करोना रिपोर्ट पजिटिव आसे अन्यदिके तार मा गायत्री देवीरो करोना रिपोर्ट पजिटिव रयेछे एबं एई मुहूर्ते आइसोलेशन रयेछेन तारा आशी परेर खबरे आबारो बीजेपीते भांगन बाराकपुरेर अर्जुन सिंहेर खास तालुक भाटपाड़ातेई भांगन देखा जाए मूलत प्राय बला जाए 250 जन बीजेपी कर्मी तृणमूले जोग दिएछेन एबं जेमनटा खबर रयेछे भाटपाड़ा पौरसभार एक नम्बर वार्डे राजनैतिक कर्मी छाड़ाओ एलाकार बेश किछु महिला मिलिए प्राय 250 जन बीजेपी छेड़े तृणमूले जोग दिलेन उत्तर चब्बीस परगना जिलार तृणमूलेर साधारण सम्पादक सुबोध अधिकारी भाटपाड़ा विधानसभा तृणमूल आहवायक सोमनाथ श्यामेर हाथ धरे तृणमूलेर पताका हाते तुले दें एई अनुष्ठानेर पर ओई एलाकाय एकटि तृणमूलेर नतून दलीय कार्यालयेर उद्बोधन हय एदिन केंद्र सरकार कृषि बिलेर प्रतिबादे चलछे विक्षोभ एवं विभिन्न जायगाय विक्षोभ चलछे पाशापाशी नईहाटे थेके शुरू करे बीरभूम विभिन्न जायगातेई विक्षोभ देखाच्छेन मानुष मूलत केंद्र सरकार घोषित एई कृषि बिलेर प्रतिबाद देखाच्छेन तारा एवं बीरभूम थेके शुरू करे नईहाटी जेमन नईहाटीर 8 नम्बर ब्लके चलछे विक्षोभ पाशापाशी बीरभूमेओ किन्तु विक्षोभ चलछे केंद्र सरकार कृषक बिरोधी विभिन्न नीति और बेश किछु क्षेत्रे बेसरकारीकरण तीव्र प्रतिबाद करे अवस्थान विक्षोभ करा हय बोलपुरे कांग्रेस और सीपीएम और डीवाईएफआई जौथ उद्योगे बोलपुरे सिनेमा तला मोड़े विक्षोभ अवस्थान शुरू होयेछे तादेर दाबी केंद्र सरकार एकेर पर एक बेसरकारीकरण नीति और जनबिरोधी नीतिर बिरुद्धे तादेर एई लड़ाई आगामी दिनेओ चलबे देशेर स्वार्थे जे समस्त सम्पत्ति जातीयकरण करा होयेछिल कोलारी रेल तो छिल आगे विद्युत एल आई सी विभिन्न दफ्तर बैंक एगला कॉर्पोरेट हाउस से बिक्री कर दी पर पदक्षेप लास्ट पदक्षेप किसी भी मना है हमार बाबा सम्पत्ति पड़े गेलो से सम्पत्ति हमें बिक्री करछि देशेर स्वार्थे देशेर देश तैरी करार स्वार्थे जनगणेर स्वार्थे जे जातीयकरण होयेछिलो এই সরকার এসে মোদি সরকার এসে প্রত্যেক টিভিতে দিচ্ছে কর্পোরেট হাউসের হাতে যেখানে সাধারণ মানুষ দশ টাকায় কাজ হতো সেটা একশো টাকা পাঁচশো টাকা লাগবে তারই প্রতিবাদে আজকে আমরা আগের ওই প্রতিবাদ করেছি ব্যাংক কোলারি বিভিন্ন দেশে অন্যদিকে এই একই ইস্যুতে প্রতিবাদ বিক্ষোভ চলছে বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় সেখানে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন মানুষ মূলত কংগ্রেস এবং বামপন্থী দলগুলির যৌথ উদ্যোগেই চলছে এই বিক্ষোভ বাঁকুড়া জেলার বিভিন্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তারা এবং আজ সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্তে বাঁকুড়া শহরের কেরানীবাঁধ মোড়ের 7 নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয় তাদের দাবি অবিলম্বে নয়া কৃষি বিল বাতিল করতে হবে অ্যাকচুয়ালি জনবিরোধী এই কৃষি বিল যা কৃষককে শেষ করবে যা আমাদের দেশের কৃষিকে শেষ করবে যা আমাদের দেশের সাধারণ মানুষের অর্থনৈতিক জীবনকে ধ্বংস করবে কেবলমাত্র কর্পোরেটদের সাহায্য করার জন্য কেবলমাত্র আবার মজুদদারি কালোবাজারি ফিরিয়ে আনার জন্য আবার একটা দুর্ভিক্ষের দিকে আমাদের দেশকে ঠেলে দেওয়ার জন্য মোদি এবং তার সরকার এরা কর্পোরেটের এজেন্ট হিসাবে কাজ করছে
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রাস্তার হুঁশ ফেরেনি প্রশাসনের অভিযোগ বাসিন্দাদের ঝাড়গ্রামের কুলটিকোড়ের এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বারবার জেলা প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো রকম সুরাহা মেলেনি এবং যেমনটা জানা যাচ্ছে ঝাড়গ্রাম জেলার শাঁখরাইল ব্লকের কুলটিকোড়ি ৯ নম্বর অঞ্চলের কুলটিকোড়ি মহামিলন মন্দির থেকে আহিরা প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা গ্রামের বেশিরভাগ মানুষই পেশায় দিনমজুর প্রতিদিন চলে বেঁচে থাকার লড়াই কিন্তু সেই লড়াইয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে এলাকার বেহাল রাস্তা প্রায়শই ঘটে দুর্ঘটনা ফলে আতঙ্কে রয়েছেন বাসিন্দারা আইরা প্রাথমিক বিদ্যালয় থেকে প্রায় জঙ্গলগুরজি মহামিলন মন্দির পর্যন্ত আমাদের এই বেহাল রাস্তায় যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে প্রশাসনকে জানানো হয়েছিল জানাতে আশ্বাসও দিয়েছিল কিন্তু আজ অবধি আমাদের রাস্তার কোনো ব্যবস্থা হয়নি বারবার প্রধান সাহেবকে বিডিও সাহেবকে এবং জেলা পরিষদও জানিয়েছি কিন্তু এই রাস্তার কোনো সুরাহা হয়নি অথচ এই রাস্তাটা মেন রাস্তা খাজড়া যাওয়া রাস্তা খাজড়া থেকে খড়গপুর মেদিনীপুর প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করছে এই রাস্তা দিয়ে করোনা লকডাউনের জেরে বিহাল অবস্থা পূর্ব বর্ধমানের চুপি পাখিরালয়ের কর্মহীন হয়ে পড়েছেন বহু মাঝি বল্লারা চুপি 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 চড়ে একটা সময় ছিল দু একদিনের ছোট ট্যুরে মানুষ ভিড় জমাতেন পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর চুপি চড়ে শীতকালে প্রায় ৭৩টি প্রজাতির পাখি দেখতে ফি বছর ছুটে যান বিভিন্ন প্রান্তের পক্ষীপ্রেমী মানুষ শীতের সময় পূর্বস্থলী পঞ্চায়েতের চুপি কাষ্ঠশালী গ্রাম উজিয়ে নদিয়া জেলা পর্যন্ত প্রায় ১৫ কিলোমিটার বিস্তৃত ছাড়িগঙ্গা বিলে ভরে যায় অস্ট্রেলিয়া সাইবেরিয়া শ্রীলঙ্কা থেকে আসা পরিযায়ী পাখিতে ওয়াচ টাওয়ার পিকনিক স্পট পর্যটকদের বসার জায়গা সবই আছে কিন্তু কোথাও যেন সবকিছু থমকে গেছে পর্যটক শূন্য চুপিচড়ে হাঁ করে বসে আছেন মাঝিরা চুপিচড়ে পরিযায়ী পাখি দেখতে এলে মাঝিদের নৌকা করে বিভিন্ন অংশে ঘুরে বেড়ান পর্যটকরা দীর্ঘ কয়েক মাস সেই রোজগারও বন্ধ আমরা এখন ভালো নেই কইলে এই করোনার জন্য এখানে লোকজন পর্যটকরা আসতো এখন আসছে না এখন ওই মাছ ধরতে যাই মাছ ধরি কোনদিন হয়তো কি একজন আসে তাদের ঘোরাই এইভাবে করে আমাদের কোনো বন্ধ হয়ে পড়ে আছে চুপিচড়ের সরকারি গেস্ট হাউস পর্যটক শূন্য চুপিচড় খাঁ খাঁ করছে এই এলাকার অর্থনীতি অনেকটাই পর্যটন নির্ভর ফলে ব্যবসায়ীরাও চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন কবে অবস্থা স্বাভাবিক হবে এবং পর্যটকে গম গম করে উঠবে চুপি পাখিরালয় তার অপেক্ষায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা পর্যটকদের কাছে বিলকে আকর্ষণীয় করে তোলার জন্য বছর দশেক আগে জেলা পরিষদ থেকে চুপি গ্রামের কাছে ছাড়িগঙ্গা খালে পাখিরালয় তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল গড়ে তোলা হয় ওয়াচ টাওয়ার পিকনিক স্পট পর্যটকদের বসার জায়গাও নৌকা ভ্রমণের জন্য বাঁধানো হয় ঘাট রাত্রিবাসের জন্য বাড়ি তৈরি হয় সব মিলিয়ে খরচ হয়েছিল প্রায় ৩ কোটি টাকা কিন্তু করোনার জেরে পর্যটকরা এখনো চুপিচড় মুখ হচ্ছেন না বিলের জলে কচুরি পানা জমতে শুরু করায় আসছে না পরিযায়ী পাখিরাও ফলত করোনা বিদায় কবে নেবে এবং সুদিন কবে ফিরবে সেই আশাতেই বসে রয়েছেন ব্যবসায়ী থেকে মাঝি সকলেই বিউ রিপোর্ট আরোহী নিউজ নিউজ এই মুহূর্তে এখন এ পর্যন্ত দিনভর আরো অন্যান্য খবর থাকছে দেখতে থাকুন আরোহী নিউজ নিবেদন করলেন ট্যালেন্টো এভিয়েশন